আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সামনে একটি CRT টেলিভিশন রয়েছে এলজি কোম্পানির। তো এই টেলিভিশনের প্রবলেমটি হলো এখানে লক পড়ে গেছে টেলিভিশনটিতে। তো এখানে যে তালা আইকনটি দেখা যাচ্ছে এটি লক হয়ে গেছে টেলিভিশনটি। তো টেলিভিশনটি লক হওয়ার কারণে টেলিভিশনের যে রিমোটটি রয়েছে রিমোটের কোনো বাটন কাজ করছে না এই লক আইকনটি পড়ার কারণে। তো আমরা এই লকটা দেখব কিভাবে রিমুভ করা যায়। তার আগে আমরা যে টেলিভিশনের যে রিমোটটি রয়েছে এই রিমোটের যেগুলো বাটন রয়েছে কোনো বাটনেই কাজ করছে না, শুধু এই লাল বাটনটি দিয়ে টেলিভিশনটি অফ আর অন করা যায়। তো আমরা লাল বাটনে প্রেস করলে টেলিভিশনটি অফ হয়ে যায়। টেলিভিশনটি কিন্তু অফ হয়ে গেছে। এখন টেলিভিশনটি অন করতে আবার লাল বাটনটি প্রেস করলেই অন হয়ে যাবে। তো বাকি কোনো বাটন কাজ করছে না। তো আমরা টেলিভিশনটি রান করেছি। তো এখন আমরা টেলিভিশনের এই লক আইকনটি রিমুভ করব রিমোট দিয়েই। তো রিমোটে যে একটি বাটন রয়েছে এই সাইডে ডিসপ্লে বাটনটি, তো আমরা রিমোটের এই ডিসপ্লে বাটনটি চেপে ধরে রাখবো যতক্ষণ না উপরের যে লক রয়েছে লকটি রিমুভ না হয়। এই লকটি রিমুভ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা এই ডিসপ্লে বাটনটি প্রেস করে ধরে রাখবো। তো যতক্ষণ না এই লক আইকনটি রিমুভ না হয়। তো আমরা ডিসপ্লে বাটনটি প্রেস করেছি। তখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনটিতে এই লকটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এই ডিসপ্লে বাটনটি প্রেস করে ধরে রাখলে টেলিভিশনের লক কিন্তু রিমুভ হয়ে যায়। আর যদি রিমুভ না হয় তাহলে টেলিভিশনের যে মেমোরি আইসিটি রয়েছে মেমোরি আইসিটি চেঞ্জ করতে হবে। আর মেমোরি আইসি লক হয়ে গেলে ডিসপ্লে বাটন প্রেস করলে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকে। তো এই ডিসপ্লে বাটনটি প্রেস করার ফলে কিন্তু এই টেলিভিশনটিতে লকটি রিমুভ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।